আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় কিন্তু আমরা ভালো আছি। বাংলাদেশে সবচাইতে বড় স্পিড বোর্ডের রিভিউ করতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় স্পিড বোর্ড, যেটা রেসিং স্পিড বোর্ড। বন্ধুরা, এত বড় স্পিড বোর্ড আগে কেউ কখনো দেখাতে পারে না। দেখতে পাচ্ছেন প্রচুর ড্রোন ক্যামেরা আছে, পাশাপাশি কিন্তু স্পিড বোর্ডও কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া। দেখতে পাচ্ছেন বিশাল বড়, আমার চাইতেও বড়, বিশাল। হ্যাঁ বন্ধুরা, আর স্পিড বোর্ডের মডেল হচ্ছে 800S। এটা খুবই হাই কোয়ালিটি একটি স্পিড বোর্ড। চলুন আমরা স্পিড বোর্ডটা তাহলে দেখিয়ে দিই আপনাদের কেমন। এই যে ভাইয়া দেখুন কত বড়, বিশাল সাইজের একটি স্পিড বোর্ড। ও মাই গড, দারুন দারুন দারুন। দেখেন আমি আমার চাইতে বড় সাইজ। ওয়াও ওয়াও ভাইয়া, এত বড় স্পিড বোর্ড আমরা আজকে জলের দামে বিক্রি করে দেব, একদম পানির দামে বিক্রি করে দেব। তাহলে চলুন আমরা এই স্পিড বোর্ডটা বিস্তারিত রিভিউ করে দেখাই। স্পিড বোর্ড, আর এই স্পিড বোর্ডের কিন্তু প্রপেলার ব্যবহার করা হয়েছে দুইটা। এই যে দেখুন, এখানে একটি প্রপেলার, এখানে একটি প্রপেলার। ডাবল ব্যাটারি আছে এই স্পিড বোর্ডের সাথে, ডাবল ব্যাটারি আছে। চিন্তা করা যায় ভাইয়া, ডাবল ব্যাটারি পাচ্ছেন এই স্পিড বোর্ডের সাথে। আর এই স্পিড বোর্ডটি আমরা আজকে জলের দামে বিক্রি করে দেব, পানির দামে বিক্রি করে দেব। আমি রিমোটটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন রিমোট ভাইয়া, এই রিমোটটা দিয়েই কিন্তু এই স্পিড বোর্ডটা কন্ট্রোল করতে হবে। সো বাংলাদেশের মধ্যে একটা মাত্র ইউটিউব চ্যানেল ওয়াটার প্রাইস, এখানে আমরা জলের দামে আপনাদের স্পিড বোর্ড দেব। হ্যাঁ, একদম জলের দামে স্পিড বোর্ড পাবেন। আজকে দেখতে থাকুন ফুল রিভিউটি এবং দেখতে থাকুন এই ভিডিওতে। আজকে আপনাদের মাঝে স্পেশাল স্পিড বোর্ড দেখাতে চলে এসেছি ভাইয়া। হ্যাঁ, একবার দেখে নেন কত বড় সাইজের স্পিড বোর্ড। ওয়াও, এই যে দেখুন ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে, বিশাল সাইজের একটি ব্যাটারি আছে। যেহেতু বিশাল সাইজের স্পিড বোর্ড, বিশাল সাইজের ব্যাটারি। হ্যাঁ, এটা 2 ঘন্টা চালাতে পারবেন। এটার ভিতরে একটা ব্যাটারি আছে, বাইরে একটা ব্যাটারি আছে, টোটাল 2টা ব্যাটারি পাচ্ছেন এই স্পিড বোর্ডটি কিনলে। তাহলে আরো বিস্তারিত চলুন আমরা দেখে আসি কি কি ফিচার পাবেন এই স্পিড বোর্ডটি কিনলে আপনারা, আর পাশাপাশি দামটাও কিন্তু বলে দেবো। একবার স্পিড বোর্ডটা দেখেন। সো স্পিড বোর্ডটা দেখুন কত বড় সাইজ, বিগ সাইজ। সো আমাদের এখানে এই জন্য কিন্তু স্পিড বোর্ড কিন্তু সবচাইতে বেশি বিক্রি হয়, কারণ সবচাইতে সস্তা প্রাইসে সবচাইতে বড় বড় স্পিড বোর্ডগুলো আমরা বিক্রি করে দিই। বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা সবচাইতে বেশি স্পিড বোর্ড বিক্রি করে থাকি। দেখুন অনেক সুন্দর, আমরা যেরকমভাবে চালিয়ে আপনাদের মাঝে দেখিয়ে দিই, অন্য কেউ চালিয়ে দেখিয়ে দিতে পারবে না। কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, আমরা চালিয়ে সব কিছু দেখে দেবো। এই যে দেখতে পাচ্ছেন রিমোট, সো বিশাল সাইজের একটি রিমোট। এই রিমোটটা দিয়ে কিন্তু কন্ট্রোল করতে হবে। তার বাদে একটি বাড়তি ব্যাটারি ফ্রি আছে এটার সাথে, আছে হচ্ছে প্রপেলার, তারপরে আছে হচ্ছে ম্যানুয়াল বুক, এবং আছে 2টা প্রপেলার ফ্রি আছে, কিছু গ্রিজ আছে এবং টুলস আছে। আর প্যাকেট তো থাকবেই, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। ডাবল মোটর আছে, ডাবল মোটর, ডাবল প্রপেলার, ঠিক আছে, ডাবল প্রপেলার, আবার মোটর, এগুলো ব্রাশলেস মোটর তো আছে ভিতরে। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি, হাই কনফিগারেশন একটি স্পিড বোর্ড, যেটা আমরা অনেক সস্তা প্রাইসে বিক্রি করছি। তো যারা নেবেন দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তাহলে চলুন আমরা এখন পুকুরে গিয়ে এটা চালাবো, দেখবো কেমন চলে। বন্ধুরা, আমরা এই স্পিড বোর্ডটি পানির মধ্যে চালানোর জন্য চলে এসেছি। আর বর্তমানে কিন্তু স্পিড বোর্ডে প্রচণ্ড পরিমাণ চাহিদা আছে। আপনারা যদি মনে করেন যে আমি পরে নেব, সেগুলো কিন্তু থাকবে না। তাই দ্রুত সময়ের মধ্যে এই বিগ সাইজের স্পিড বোর্ডটি আমাদের কাছ থেকে নিয়ে নিন বন্ধুরা। একদম জলের দামে, একদম সস্তা দামে আমরা এই স্পিড বোর্ডটি বিক্রি করব। এখন এই মুহূর্তে নিলে মাত্র 16,500 টাকা। হ্যাঁ, 16,500 টাকা একটি বিশাল বড় সাইজের ডাবল ব্রাশলেস মোটর স্পিড বোর্ড পাচ্ছেন। এর আগে আপনার যত স্পিড বোর্ড দেখেছেন প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল মোটর, কিন্তু এটাতে কিন্তু ডাবল মোটর, এবং ডাবল মোটরের একবার স্পিডটা দেখেন, ওয়াও, অস্থির ভাইয়া, এক কথায় অস্থির। এই স্পিড বোর্ডটি মাত্র 16,500 টাকায় নিতে পারছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, জাস্ট আমাদের ডিসপ্লে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে ফোন তুলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব অস্থির এই স্পিড বোর্ডটি। দেখুন, ওয়াও, দারুণ বন্ধুরা, দারুণ দারুণ।
হ্যাপি লাগছে কিন্তু স্পিড বোটটি। সো এটা কিন্তু মাত্র 16,500 টাকা খরচা করে নিতে পারেন। ডাবল ব্যাটারি আছে, ডাবল মোটর আছে। সো বুঝতেই পারছেন ডাবল মোটর থাকার কারণে এটা কত দ্রুত এটা ঘুরবে। এর আগে যেমন আমরা স্পিড বোট বিক্রি করেছি, এটা কিন্তু আপনার একটা ঘোরানোর জন্য একটা মাতুল থাকতো বা একটা সিস্টেম থাকতো নিচে, যেটার মাধ্যমে স্পিড বোটটি ঘুরতো। কিন্তু এটা এরকম কোনো সিস্টেম নেই, এটা ডাইরেক্ট একদম মোটরের সাহায্যেই ঘুরবে। এবং মোটরের সাহায্যে যেহেতু এটা ঘুরবে, সো এটা অনেক দ্রুত সময়ের মধ্যে ঘুরে যেতে পারবে। তাহলে বন্ধুরা দেরি নয়, যারা নেবেন ডিসপ্লে নাম্বার আছে, এখনই অর্ডারটা কনফার্ম করে দিন।